হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। ওয়েলকাম টু মাই চ্যানেল সার্ভিসিং ওয়ার্ল্ড। হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমরা আপনাদেরকে দেখাবো একছড়া নষ্ট মরিচবাতি কিভাবে ভালো করা যায়। অবশ্যই অনেকে হয়তো মরিচবাতি কিনে আনেন, কয়েকদিন পরে নষ্ট হয়ে যায়, কাজ করে না। এছাড়াও আপনারা নতুন নতুন মরিচবাতি যখন তৈরি করেন তখন হয়তো কাজ করে না। তো এই রকম নষ্ট মরিচবাতি আপনারা কিভাবে ঠিক করে আবার জ্বালাবেন তা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানো হবে। তাই অবশ্যই আজকের ভিডিওটা দয়া করে না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তাহলে চলুন দেরি না করে আমরা আজকের ভিডিও শুরু করি। ওই ইন্ট্রো লাগা। হ্যাঁ ভিউয়ার্স, প্রথমে আমরা আমাদের যে মরিচবাতি সরা আছে সেটা আমরা ভালোভাবে সরিয়ে নেব। একদম ভালোভাবে সরিয়ে নিচ্ছি যাতে আপনারা অবশ্যই বুঝতে পারেন। এই যে আমাদের মরিচবাতি সরা হয়তো নষ্ট আছে, যদি নষ্ট থাকে তাহলে অবশ্যই প্রথমে আপনারা চেক করবেন। টুপিন প্লাগ দিয়ে আপনারা সিরিজ লাইনের সাথে দিবেন। যদি সিরিজ লাইনে অন করা অবস্থায় যদি আমাদের সিরিজ লাইনের বাতি পুরোটা জ্বলে তাহলে বুঝবেন যে আমাদের ডায়োড শর্ট আছে। তো দেখুন আমাদের বাতি কিন্তু পুরোটা জ্বললো না। তো যদি ডায়োড শর্ট না থাকে তাহলে অবশ্যই আমাদের বাতি কিন্তু 200 ওয়াটের যে বাতিটা এটা একটুও জ্বলবে না। তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের ডায়োডটা নষ্ট নাই কিংবা শর্ট নাই। তো অবশ্যই আমরা এখন বুঝতে পারলাম যে আমাদের ডায়োডটা একদম ওকে আছে, কিন্তু সমস্যা হয়েছে আমাদের তারে। আমাদের যে তারগুলো আছে আমাদের মরিচবাতি যে চেইন করা, এই চেইনে যে কোনো এক জায়গায় সেরা অথবা কাটা আছে। তো অবশ্যই আমরা কি করব, প্রথমে আমাদের যে মরিচবাতি সরা আছে আমরা মরিচবাতি সরা সুন্দর করে সরিয়ে নিলাম এবং টুপিন প্লাগের সাথে আমাদের যে কানেকশন করা ছিল ডায়োড দিয়ে আমরা ডায়োড খুলে ফেললাম, আমাদের ক্যাপাসিটর খুলে ফেললাম আর তারগুলো আমরা আলাদা করে দিলাম। তো দেখুন এখানে আমাদের যে দুইটা তার আছে, চেইন যে আমাদের শুরু হয়েছিল, লাল তারটা প্লাস আর কালো তারটা ছিল মাইনাস। তো মাইনাস থেকে আমরা কি করব, একটু সারিয়ে নিলাম। সারিয়ে নেওয়ার পরবর্তীতে দেখুন আমাদের মাইনাস তার আছে আর টুপিন প্লাগ তো আমরা খুলেই রেখেছি। এখন আমরা যেটা করব, মাইনাস যে তারটা আছে সেই মাইনাস তারে অথবা প্লাস তারে একটার সাথে আমাদের লাগালেই হবে। একটার সাথে আমরা টুপিন প্লাগের একটা তার লাগিয়ে দেব, অবশ্যই টুপিন প্লাগের আরেকটা তার আমরা লাগাবো না। তো দেখুন আমরা টুপিন প্লাগের সাথে একটা তার লাগিয়ে দিলাম, আরেকটা তার কিন্তু লাগাবো অবশ্যই না, কারণ এখন আমরা চেক করব। তো আমাদের সাবধানতার ক্ষেত্রে আমরা অবশ্যই একটু ট্যাপিং করে নেব। তো দেখুন আমরা মরিচবাতির একটা তার লাগাইছি, আরেকটা তার কিন্তু লাগাই নাই। আর আমাদের টুপিন প্লাগেরও একটা তার লাগাইছি। তো যখন আপনারা লাইন দিবেন, যদি আমাদের টেস্টারে এখানে আলো জ্বলে তাহলে ঠিক আছে, আর যদি টেস্টারে আলো না জ্বলে তাহলে অবশ্যই ঘুরিয়ে দিবেন। ঘুরিয়ে দিলে দেখুন আমাদের টেস্টারে আলো জ্বলছে। টেস্টারে আলো জ্বলার পরে কি হবে জানেন ভাই? আসলে টেস্টারে আলো জ্বলার পরে আমরা দেখতে পাবো আমাদের যে মরিচবাতিগুলো সুন্দর করে হালকা হালকা জ্বলতেছে, যত দূর পর্যন্ত ভালো আছে। তো আমরা যদি খেয়াল করি দেখুন এই মরিচবাতির ভিতরে হালকা আলো জ্বলতেছে, প্রত্যেকটা বাতিতে এরকম হালকা হালকা জ্বলবে যত দূর পর্যন্ত আমাদের ভালো আছে। আর যত দূর পর্যন্ত ভালো আছে তত দূর পর্যন্ত জ্বলবে, তার পরবর্তীতে কিন্তু জ্বলবে না, আসলে তার পরবর্তীতে জ্বলবে না। তো আপনারা মাঝে মধ্যে যদি এরকম হালকা হালকা জ্বলে তো অবশ্যই আপনারা এগিয়ে যাবেন। যাওয়ার পরবর্তীতে আপনারা দেখবেন যে কয়েকটা মরিচবাতি ধরেন 10টা কিংবা 15টা দেখবেন সুন্দরভাবে জ্বলতেছে। জ্বলার পরবর্তীতে যেখানে না জ্বলবে সেখানে আপনারা চেক করবেন। অবশ্যই আপনারা এরকম হালকা করে লাইন দিয়ে খুলে হালকা করে যাতে শক না খান সেই দিকে খেয়াল রাখবেন। আপনারা পা অবশ্যই মাটির সাথে স্পর্শ করবেন, ঠিক আছে। আর আপনারা টেস্টারটা ধরলে দেখবেন টেস্টারে যদি বেশি আলো জ্বলে দেখবেন যে মরিচবাতিগুলো হালকা হালকা জ্বলতেছে, যত দূর ভালো আছে, ঠিক আছে। তো দেখুন হালকা করে টেস্টারে আমার বাতি জ্বলতেছে। জ্বলার পরবর্তীতে আপনারা আবার একটু এগিয়ে যাবেন, দেখুন হালকা করে জ্বলতেছে। তো আমরা সাবধানে আবার ভালোভাবে সামনের দিকে এগিয়ে যাব। এগিয়ে যাওয়ার পরবর্তীতে আপনারা দেখতে পাবেন আসলে আমাদের যতটুকু ভালো আছে ততটুকু কিন্তু সুন্দরভাবে আমাদের টেস্টারে ফুল ফিল আলো জ্বলবে আর বাতিগুলো সুন্দর করে জ্বলবে। টেস্টার আমাদের বাতিতে লাগানোর সাথে সাথেই বাতিগুলো যত দূর ভালো আছে সুন্দরভাবে জ্বলবে, আবার আগাতে থাকবেন। তো এরকম এগিয়ে যাওয়ার পরবর্তীতে যত দূর আপনাদের একদম ভালো আছে তত দূর কিন্তু সুন্দরভাবে জ্বলবে। তো যারা বুঝতে পারতেছেন না তারা অবশ্যই আমাদের কমেন্টস করবেন। তো আমরা ভালোভাবে প্রত্যেকটা লাইন দিয়ে চেক করব, কিন্তু খুব সাবধানে ভাইয়া, কারণ যদি কারেন্টে শক করে তো অবশ্যই আপনার একটু ঝাঁকি লাগতে পারে। তো আমরা দেখলাম আসলে এই যে আমাদের যে বাতি ছড়া এদিকে আমাদের দেখুন লাইন আছে, ঠিক আছে, সুন্দর লাইন আছে। ওই যে যতদূর লাইন আছে ততদূর কিন্তু সুন্দরভাবে আলো জ্বলতেছে, কিন্তু তার পরবর্তীতে এদিকে জ্বলতেছে না, কারণ মাঝখানে একটা সেরা আমরা একটু আগে পেয়েছি। তো আমাদের যে যতদূর আমাদের ভালো আছে ততদূর পর্যন্ত আলো জ্বলছে হালকা হালকা করে বাতিতে।
আর দেখুন আমি যদি হালকা আমাদের মাটিতে স্পর্শ করি পা, তাহলে টেস্টারে আলো বেশি জ্বলে আর এই জায়গায় বাতিগুলো অনেকটা জ্বলে। আর এই ওই সাইডে আমাদের সেরা আছে, এই সেরার কারণে ওদিকে আর আসলে জ্বলে না। ঠিক আছে, সেরার কারণে আমাদের ওদিকে সুন্দরভাবে জ্বলতেছে না। তো এই জন্য আমরা এখানে যে সেরা আছে আমরা বুঝতে পারলাম আসলে এই জায়গায় সেরা আছে, কারণ ওদিকে আর বাতি জ্বলতেছিল না। তো এখানে আমরা সুন্দরভাবে খুলে ফেলবো। অনেক সময় আছে বাতি কেটে যায়, তখনও কিন্তু ওদিকে কারেন্ট পাস করে না, তখন আপনার বাতিটা চেঞ্জ করবেন অথবা বাতিটা ছিঁড়ে ওই জায়গায় দুইটা শর্ট করে দিবেন, মানে দুইটা তার এক করে দিবেন। আর এখানে আমাদের বাতিটা অবশ্যই ভালো আছে। অনেক সময় কিন্তু হয় যে বাতি উল্টা লাগানো থাকে, তখনও কিন্তু সমস্যা হয়, ওই বাতিটা জ্বলে না। তখন বাতিটা আবার প্লাস মাইনাস ঠিকঠাক করে দিবেন, দেখবেন ওই বাতিটা আবার সুন্দরভাবে জ্বলতেছে। আমরা সুন্দর করে লাগিয়ে দিলাম। লাগানোর পর আমরা দেখতে পাবো আসলে আমাদের বাতি ছড়া সুন্দরভাবে জ্বলতেছে। তারপর আমরা চেক করব একদম শুরু থেকে শেষ পর্যন্ত। এখানে দেখুন সুন্দরভাবে বাতি জ্বলতেছে। তো ভিডিওটা ভাইয়া দয়া করে না টেনে সবাই সম্পূর্ণ দেখবেন, যাদের অবশ্যই ইচ্ছা আছে। পুরোটা দেখলে কিন্তু আপনারা অনেক ট্রিক শিখতে পারবেন, আর যদি ভিডিওটা পুরোটা না দেখেন তাহলে কিন্তু পারবেন না। তো দেখুন আমরা একদম বাতির শুরু না, একদম বাতির শেষে চলে যাচ্ছি, মরিচবাতির একদম শেষে আমরা এই জায়গায় দেখবো আসলে আমাদের বাতিতে লাইন পুরোটা আইছে কিনা। তো আগে কিন্তু বাতিতে লাইন ছিল না এই লাস্ট পর্যন্ত, এখন দেখুন বাতিতে সুন্দরভাবে লাইন চলে এসেছে। আর বাতিগুলোও কিন্তু সুন্দরভাবে জ্বলতেছে, হালকা হালকা জ্বলে। তো দিনের বেলা তো ভালোভাবে বোঝাচ্ছে না আসলে, কিন্তু আমরা কিন্তু হালকা করে বুঝতে পারতেছি যে বাতিগুলো সুন্দর করে জ্বলতেছে। ঠিক আছে, হালকা করে লাল লাল জ্বলতেছে। তো দেখুন টেস্টারেও কিন্তু এই সাইডে লাইন চলে এসেছে, একদম পুরোটা কারেন্ট চলে এসেছে। তো এখন আমরা কিন্তু এইটা অবশ্যই এখন আমরা বুঝতে পারি যে আমাদের বাতিতে কোনো জায়গায় কোনো তার কাটা ছেঁড়া কিছুই নাই। এখন আমরা সুন্দরভাবে এইটা আসলে লাগিয়ে দিতে পারি। ঠিক আছে, তো অবশ্যই আপনারা এটা সুন্দরভাবে লাগিয়ে দিবেন। লাগানোর পরবর্তীতে আপনারা অবশ্যই যে আপনাদের যে আগের যে ব্রিজ তৈরি করা ছিল, অবশ্যই আপনারা ব্রিজ তৈরি করতে পারেন, কারণ আমাদের অনেক ভিডিওতে ব্রিজ এরকম কীভাবে তৈরি করে তার ভিডিও আছে। যদি যারা এই ভিডিওটা প্রথম দেখেন, তারা অবশ্যই আমাদের যে ডিসক্রিপশন লিঙ্ক থেকে মরিচবাতির ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এছাড়াও আমাদের চ্যানেলে অনেক মরিচবাতির ভিডিও আছে, যারা একদম বানাতে না পারেন তারা অবশ্যই দেখে নেবেন, অনেকগুলো ভিডিও আছে। এখানে আমরা সুন্দর করে টেপিং করে নেব যাতে আসলে ভালো দেখায়। টেপিং করার পরবর্তীতে আমরা লাইন দিচ্ছি, একটু সময় অপেক্ষা করেন সবাই। যদি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি করে রেখেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভাইয়া একটি লাইক দিয়ে যাবেন আর একটা কমেন্টস করে যাবেন, ভালো হোক অথবা খারাপ হোক আপনাদের মন্তব্য আমাদের অবশ্যই দরকার জানা। তো আমরা দেখুন, আপনারা দেখতে পাবেন আসলে খুব সুন্দরভাবে জ্বলতেছে, অনেক ভালোই জ্বলতেছে। যদি আমাদের এই মরিচবাতিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। বারবার বলতেছি, তার জন্য রাগ হয়েন না, আসলে আমাদের চ্যানেলটা নতুন, আপনাদের জন্যই আমাদের এই এত কষ্ট। যদি একটু ভালো লেগে থাকে আপনাদের তাহলে অবশ্যই আমাদের মনে রাখবেন। তো চলে যাচ্ছে আজকের ভিডিওতে।